জলবায়ু পরিবর্তন এটাই কি হাজার হাজার পাখি ডিভোর্সের একমাত্র কারণ? মানুষই শুধু নয়, পশু পাখির উপরও প্রত্যক্ষ প্রভাব বিস্তার করে জলবায়ু পরিবর্তন। বহু প্রজাতির পশু পাখির জীবনে প্রভাব পড়েছে। গবেষণায় বিজ্ঞানীরা জানতে পেরেছেন অ্যালবাট্রস প্রজাতির পাখির বিবাহ বিচ্ছেদের কারণ হতে পারে জলবায়ুর পরিবর্তন। এই প্রজাতির পাখি সঙ্গী বা সঙ্গিনীর প্রতি দায়বদ্ধ, তবে এখন হাজার হাজার পাখিকে সঙ্গী বা সঙ্গিনী ছাড়াই দেখা যাচ্ছে। অ্যালবাট্রস বিশ্বের সবথেকে বড় ডানাওয়ালা সামুদ্রিক পাখি। এরা সাধারণত সমুদ্রের মাছ খেয়ে জীবনযাপন করে। প্রশান্ত মহাসাগরের উত্তরে দেখা যায় এই প্রজাতির পাখিদের। বলা হয় এই প্রজাতির পাখিরা মানুষের মতো সঙ্গী বেছে নেয়, তারপর সারা জীবন সেই সঙ্গীর সঙ্গেই থাকে। তাদের বিবাহ বিচ্ছেদও অনেকটা মানুষের মতো। দুজনের মধ্যে যে কেউ অন্য সঙ্গী বেছে নিলে অপরজন সরে যায়। রয়্যাল সোসাইটির জার্নালে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, মহাসাগরের জলে উষ্ণতা বৃদ্ধির জন্য অ্যালবাট্রস পাখির জীবনে পরিবর্তন হচ্ছে, কারণ এই সময় তারা মাছ শিকারের জন্য সমস্যার সম্মুখীন হচ্ছে। 5 জন বিজ্ঞানী একটি গবেষণার পর জানিয়েছেন, মূলত মাছ শিকার নিয়েই সঙ্গী বা সঙ্গিনীর সঙ্গে মনোমালিন্য হচ্ছে এই প্রজাতির পাখিদের, যার ফলে তারা আলাদা থাকছে। অ্যালবাট্রস সঙ্গী বা সঙ্গিনীর প্রতি দায়বদ্ধ থাকে সবসময়, যা অন্য প্রজাতির পাখিদের মধ্যে বিরল। একজন সঙ্গীর সঙ্গে এই প্রজাতির বেশিরভাগ পাখি জীবন কাটিয়ে দেয়, যা কিনা বিরল ব্যাপার। দক্ষিণ আফ্রিকার অকল্যান্ড দ্বীপে এই পাখি দেখা যায় প্রচুর। 2003 সালে এখানে প্রায় 16,000 যুগল দেখা গিয়েছিল, তবে এখন সেই সংখ্যা অনেকটাই কমে গিয়েছে। বেশিরভাগ পাখি একা ঘুরছে, মাছ শিকার করছে একা একাই। জলবায়ুর পরিবর্তন অ্যালবাট্রস পাখির জীবনচক্রে প্রভাব ফেলেছে, যার জেরে তারা সঙ্গী ছাড়াই থাকতে শুরু করেছে। প্রজননেও যার প্রভাব পড়ছে, ফলে কমে যাচ্ছে এই পাখির সংখ্যা। বিজ্ঞানীরা বলছেন, কোনো পাখি প্রজননে অক্ষম হলে তার সঙ্গী তাকে ছেড়ে চলে যায়। তার পরের মৌসুমে সেই পাখি নতুন সঙ্গী খুঁজে নেয়। তা না হলে এই প্রজাতির পাখির বিবাহ বিচ্ছেদ বিরল ব্যাপার। এখন প্রজননে সক্ষম পাখিকেও ছেড়ে যাচ্ছে তার সঙ্গী। গত বছরের তুলনায় এবার অ্যালবাট্রস পাখির বিচ্ছেদের হার বেড়েছে 8%। জলবায়ু পরিবর্তন ছাড়া আর কোনো কারণ রয়েছে কিনা তাও খতিয়ে দেখছেন বিজ্ঞানীরা। তবে সামনেই প্রজননের মৌসুম, আর এখন অকল্যান্ড দ্বীপে বহু পাখিকে একা থাকতে দেখছেন বিজ্ঞানীরা, যা চিন্তার ব্যাপার। সমুদ্রের জল আগের থেকে উষ্ণ হয়েছে, যার প্রভাব পড়ছে পাখিদের জীবনযাপনে। পাখিদের প্রজননেও এর সরাসরি প্রভাব পড়েছে, বিশেষ করে সামুদ্রিক পাখিদের জীবনে বড়সড় বদল এসেছে।